আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কুকিং স্টুডিও বাই সালমাতে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুবই সহজে বাসায় চিকেন সসেসটা তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে এই সসেসটা তৈরি করব। আমি ছোট বাটির 1 বাটি চিকেন কিমা নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা আর আধা চা চামচ পরিমাণ আদা বাটা। আধা চা চামচ পরিমাণ আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ সয়া সস আর 1 চা চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ রান্নার তেল আর 2 চা চামচ পরিমাণ ডিমের সাদা অংশ। আমি কুসুমটা আলাদা করে সরিয়ে রেখেছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ময়দা। আমি ময়দার সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে চেলে নিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এগুলো আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ। তারপর আমি একটি পেপার নিয়ে নিয়েছি। তারপর আমি এর উপর দিয়ে চামচ দিয়ে দিচ্ছি। তারপর আমি এগুলোকে ভালোভাবে মুড়িয়ে নেব। আমি গোল করে এগুলোকে ভালোভাবে মুড়িয়ে নেব, একটু টাইট করে। তারপর দুই পাশ দিয়ে আমি ভালোভাবে চেপে মুড়িয়ে নিব। তারপর আমি এগুলোকে সুতা দিয়ে বেঁধে দিব, যাতে আমি যখন পানির মধ্যে এগুলোকে সিদ্ধ করতে দিব ভিতর থেকে চিকেনগুলো বেরিয়ে না আসে। দেখুন আমি দুই পাশে সুতা দিয়ে বেঁধে নিচ্ছি খুব ভালোভাবে টাইট করে। দেখুন আমার বেঁধে নেওয়া শেষ। ভালোভাবে সুতার সাহায্যে সবগুলো চিকেন সসেস আমি একইভাবে বেঁধে নিয়েছি। তারপর আমি চলে যাচ্ছি চুলায়। আমি প্রথমে একটি প্যানে ভালোভাবে পানি গরম করে নিয়ে তারপর আমি এর মধ্যে চিকেন সসেসগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 25 মিনিটের জন্য রান্না করে নিব। 25 মিনিট পর দেখুন এটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপর আমি একটা মুখ কেটে পেছন থেকে সামান্য পরিমাণে ধাক্কা দিলেই বের হয়ে আসবে। একইভাবে আমি সবগুলো পলিথিন ছাড়িয়ে নিব। খুবই আস্তে ধীরে একটু সাবধানতার সাথে করবেন। আপনারা চাইলে এখনো খেতে পারবেন বা চুলায় একটু ভেজেও খেতে পারবেন। তারপর আমি নিয়ে নিয়েছি একটি প্যান, তার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে এখন আমি এগুলোকে ভেজে নিব। চিকেন সসেসগুলো আপনাদের ইচ্ছে মতো কালার করে আপনারা ভেজে নিতে পারবেন। দেখুন আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। চিকেন সসেসগুলো ভাজা শেষ। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি এটা কত ভালোভাবে তৈরি হয়েছে। অবশ্যই আপনার রেসিপিটি বাসায় ট্রাই করবেন। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।